আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সি ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব যারা বিশেষ করে বিভিন্ন সরকারি পলিটেকনিকগুলোতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টে চান্স হয়েছে যাদের, তারা এখন ভর্তি হওয়ার পরে অনেকেই ভর্তি হওয়ার পরে কনফিউজ যে এই ডিপার্টমেন্টে পড়াশোনা করলে কি আসলে ভবিষ্যতে তাদের কি রকম জব হবে, বা তারা কি সরকারি চাকরি পাবে কি পাবে না। এবং কি অনেকেই বলতেছে যে এই ডিপার্টমেন্টের তেমন কোনো মূল্য নেই, বিশেষ করে এই ডিপার্টমেন্টে পড়াশোনা শেষ করে বেকার থাকতে হয়। তো এই জন্য অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করে আমাকে জানিয়েছে যে ভাই এই ডিপার্টমেন্টে কি আমি ভর্তি হব? তো আমার তো স্বপ্ন ছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমার তো স্বপ্ন ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আজকে আমি আসলে তাদেরকে নিয়ে আলোচনা করব, তাদেরকে কি করা উচিত আর কি করা উচিত না। তো তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে ধরা যাক যে মেকানিক্যালে যাদের স্বপ্ন ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, কিন্তু তারা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টে চান্স পেয়েছে, তাদের কি করা উচিত? তো তাদেরকে প্রথমে বলবো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একটা পার্ট হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্ট। আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস করে যেখানে যেখানে জব করতে পারবেন, যেখানে যেখানে সিভি দিতে পারবেন, এবং কি সরকারি বেসরকারি চাকরি যেখানে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ঠিক একই জায়গায় রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্ট থেকেও সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা আমার কথা না, এটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কথা। কারণ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্ট এবং কি মেকানিক্যাল ডিপার্টমেন্টের প্রায় 70% সাবজেক্ট একই রকম। আপনারা যদি মনে করেন যে আরএসিতে পড়ে ভবিষ্যতে আপনার মেকানিক্যাল সার্টিফিকেট নেবেন, তারপরেও ব্যবস্থা আছে। আপনারা যদি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা ঘাটেন তাহলে বুঝতে পারবেন। যেমন যারা আগে এই সাবজেক্ট নিয়ে পড়ছেন তারা তো মেকআপ কোর্স করে মূল মানে যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে ট্রান্সফার হতে পারে। আর যারা ইলেকট্রিক্যাল তাদের কথা বলতেছি, তো রেফ্রিজারেশনের এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টটা সিলেবাসটা এমনভাবে সাজানো, এখানে ইলেকট্রিক্যাল এবং কি মেকানিক্যালের সমন্বয়ে এই ডিপার্টমেন্টটা তৈরি। তো তাহলে তো আপনার ধারণা যে আপনি ভবিষ্যতে সারা জীবন স্বপ্ন ছিল আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বেন, আপনার বাবা মার স্বপ্ন ছিল, তো আপনি এখন দেখা যায় যে সেই ডিপার্টমেন্টে চান্স হয়নি, আপনার হয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টে। তাহলে আপনি কি করবেন? এই ক্ষেত্রে কি আপনি সরকারি পলিটেকনিক্যালে সেই রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টেই পড়বেন, নাকি ওই প্রাইভেট কোনো পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যালে পড়াশোনা করবেন? তাহলে তাদের কি করা উচিত? তো আমি বলবো আপনারা অবশ্যই সেই ক্ষেত্রে 100% নিশ্চিত হয়ে আপনারা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টে পড়াশোনাটা শেষ করেন। এতে হবে কি, আপনি পরবর্তীতে যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে একটা ভালো জায়গায় জব পাবেন, ছোটোখাটো জবই যেখানেই পান না কেন, আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং করার সময় আপনি যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনি ইলেকট্রিক্যালের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কোনো নিঃসন্দেহ, কারণ আমি নিজে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করে ইলেকট্রিক্যালের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছি। তার মানে এর চেয়ে তো আর বড় প্রমাণ কোনো জায়গায় নেই। যারা কনফিউজ তারা এটা করতে পারেন। আর যদি প্রাইভেট পলিটেকনিক্যালে পড়েন তারপরও পড়তে পারেন, তবে একটা জিনিস মনে রাখবেন যে সরকারি পলিটেকনিক্যালে যত যাকে মানুষ যত ছোটো করে দেখুক না কেন যে কোনো ডিপার্টমেন্ট, তারপরেও একটা প্রাইভেট পলিটেকনিক্যালে যে কোনো একটা ভালো ডিপার্টমেন্ট, যারা আমি তো বলি আমার কাছে তো সব ডিপার্টমেন্টই সমান। আপনারা যে সাবজেক্টটাকে ভালো ডিপার্টমেন্ট মনে করেন সেই ডিপার্টমেন্টের চেয়ে ভালো হবে সরকারি, মানে প্রাইভেট পলিটেকনিক্যালে যত বড় সাবজেক্ট নিয়ে আপনি পড়েন না কেন, সরকারি পলিটেকনিক্যালে একটা আপনার চোখে যে নর্মাল সাবজেক্ট সেও তার চেয়ে ভালো। বুঝতে পারছেন? আর যারা বলে যে রেফ্রিজারেশনের এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টে পড়লে এই সাবজেক্টে মূল্য নেই, তো তার মানে কি আমরা কি প্রতিষ্ঠিত না? তো আমাদের সাথে যারা বেসে 10-12 বছরে যে বেসগুলো বেড়েছে, তো আমি মনে করি আমাদের পলিটেকনিক বলেন বা আশপাশে যে আমাদের পরিচিত ফ্রেন্ড সার্কেল অন্যান্য ডিপার্টমেন্ট, তাদের চেয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেকেই আছে আমাদের ধারের কাছেও নেই যে আমাদের ক্ষেত্রে। কারণ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে পড়াশোনা করলে যারা ইউরোপ আমেরিকায় যাদের আত্মীয় স্বজন আছে, বিভিন্ন বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছে, তাদের কাছে খোঁজ নিয়ে দেখবেন এই ডিপার্টমেন্টের কতটা মূল্য ওখানে। আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখেন যে এইচভিসি টেকনিশিয়ান জব স্যালারি, তাই দেখবেন যে কত টাকা স্যালারি আসে, 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত স্যালারি থাকে শুধুমাত্র রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন সেক্টরের। মানে টেকনিশিয়ানদের যদি এত মূল্য হয়, তাহলে তাদের একটা ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তাদের কত স্যালারি হবে আপনারা নিজেরাই খোঁজ নিয়ে দেখতে পারবেন। এছাড়াও আপনারা যারা বিশেষ করে যারা আমাদের আশপাশে যারা জবের জন্য সিঙ্গাপুরে যায়
যারা ভালো তারা তো টাকা পয়সা আছে, অস্ট্রেলিয়ায় যায়, বিভিন্ন ইউরোপ আমেরিকার যত দেশগুলো আছে, সৌদি, দুবাই, মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন আছে, এখানে অনেক টাকা স্যালারিতে আপনারা চাকরি করতে পারবেন। তো নিঃসন্দেহে যারা এখনো কনফিউজ তাদেরকে বলবো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি আশা করি আপনাদের কিছু একটা ভালো একটা উপদেশ দিতে পারবো। আসসালামু আলাইকুম।